ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে আর প্রেস করুন বেল আইকন, সব সময় থাকুন আপডেটেড। আজ আমরা রিভিউ করব স্যামসাংয়ের লেটেস্ট A21s। কি আছে স্পেসিফিকেশন, কতই বা রাখা হয়েছে দাম, ফ্রন্ট ক্যামেরা কত মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা বা কত, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কি আছে, ডিসপ্লে কি টাইপের, ওয়াটার ডিসপ্লে নাকি পাঞ্চর ডিসপ্লে, ফাস্ট চার্জিং বা কতটা ফাস্ট, প্রসেসর কি পেয়ে যাচ্ছি, স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক নাকি স্যামসাংয়ের নিজস্ব এক্সোনস। এই সমস্ত কিছু জানতে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, সিগন্যাল গিক্স থেকে আমি তমাল। চলুন নতুন কিছু জানা যায়। স্যামসাংয়ের A21s এই ফোনটাতে আমরা পেয়ে যাচ্ছি 6.5 ইঞ্চের ফুল HD প্লাস ডিসপ্লে। এটা ইনফিনিটি ও ডিসপ্লে এবং এতে 16M কালার সাপোর্টেড। এবার চলে আসি প্রসেসরের সেকশনে। প্রসেসর আমরা পেয়ে যাচ্ছি স্যামসাংয়ের লেটেস্ট এক্সোনস 850 প্রসেসর উইথ One UI অ্যান্ড লেটেস্ট অ্যান্ড্রয়েড 10। এটা একটা অক্টাকোর প্রসেসর এবং এর ক্লক স্পিড 2 GHz। এবার চলে আসি ক্যামেরা সেকশানে। ক্যামেরা পাচ্ছি আমরা রেয়ার ক্যামেরা অর্থাৎ ব্যাক ক্যামেরা 48 মেগাপিক্সেল, যেটা হচ্ছে এই ফোনটার মেন ক্যামেরা। এর সঙ্গে পেয়ে যাচ্ছি 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা। এর সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল। স্টোরেজ সেকশানে আমরা পাচ্ছি ইনবিল্ট 64 GB স্টোরেজ, যেটা এক্সপ্যান্ড করা যাবে 512 GB পর্যন্ত মেমোরি কার্ডের মাধ্যমে। ব্যাটারি আমরা পেয়ে যাচ্ছি 5000 mAh, কিন্তু ব্যাটারিতে কোনো ফাস্ট চার্জিং দেওয়া হয়নি, যেটা এই ফোনটার ডাউন সাইড, যেটা আমার একদম ভালো লাগেনি। সেন্সারে আমরা পেয়ে যাচ্ছি অ্যাক্সেলোমিটার সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, গাইরোস্কোপ সেন্সর, প্রক্সিমিটি সেন্সর। এছাড়াও যা যা সেন্সর ফোনে পাওয়া যায় সেই সব সেন্সারই পেয়ে যাচ্ছি। ও এই ফোনটার প্রাইস রাখা হয়েছে 4GB র্যাম 64 GB স্টোরেজের জন্য 14,999 এবং 6GB র্যাম 64 GB স্টোরেজের জন্য 16,499। এবার আসি এই ফোনটার সম্বন্ধে আমার ওপিনিয়নে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 64 GB স্টোরেজ, কিন্তু 64 GB ভেরিয়েন্ট কেন বের করা হয়েছে, 128 GB বা 256 GB ভেরিয়েন্ট কেন বের করা হয়নি? শুধুমাত্র 64 GB ভেরিয়েন্ট দিয়ে ফোনটাকে বের করা উচিত হয়নি, কারণ 128 GB ভেরিয়েন্ট আসা উচিত ছিল। আর ফোনটার দাম 4GB ভেরিয়েন্ট 4GB র্যাম 64 GB স্টোরেজে রাখা হয়েছে 14,999। তো এটা ফোনটার দামটাকে সম্পূর্ণরূপে জাস্টিফাই করে না। এর দামটা কমসে কম রাখা উচিত ছিল 13,000 সামথিং বা 14,500। তো 14,999 থেকে কম, মানে 15,000 টাকা থেকে কম রাখা উচিত ছিল। তো ফোনটা রাখা হয়নি। আর ফ্রন্ট ক্যামেরায় আসি। ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল। তো আমার মনে হয় না যে ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল এনাফ, কারণ 13 মেগাপিক্সেলের জায়গায় যদি 20 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হতো তো ভালো হতো। এনিওয়ে, সো স্যামসাং সেটা দেয়নি। আর ডিসপ্লে HD ডিসপ্লে দেওয়া হয়েছে, HD প্লাস, মানে 720 পিক্সেল ডিসপ্লে। যদি 14,999 টাকা দিয়ে ফোনটা কিনি তাহলে ফুল HD প্লাস ডিসপ্লে কেন দেওয়া হলো না? আর স্যামসাংয়ের যে প্রসেসরটা দেওয়া হয়েছে স্যামসাং এক্সোনস 850, এটা কেন একটা ক্লক স্পিড কেন দেওয়া হলো? এটা তো দুটো ক্লক স্পিড দেওয়া হয়েছিল। শুধুমাত্র 2 GHz ক্লক স্পিড দিয়ে আজকালকার দিনে ফোন যে ফাস্ট হয় না বা ফোন যে ঠিকঠাক মতো প্রসেসিং করতে পারে না, এটা আমরা জানি। কিন্তু 14,999 টাকা দিয়েও ফোন কিনলেও আমরা সেই একটা কোরের ক্লক স্পিড পাচ্ছি। কিন্তু দেখানো হচ্ছে যে এক্সোনস 850 8 অক্টা কোরের প্রসেসর। তো এই অক্টা কোরের প্রসেসরের মাধ্যমে ফোন বেচা হয়, এটা আপনারা জানেন। তো আর ফাস্ট চার্জিং তো নেই বললামই আর কি। যাই হোক, ফোনটাতে আমার রেটিং হবে আউট অফ 5 3.5 স্টার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর দেখতে থাকুন সিগন্যাল গিক্স।